আফগানিস্তানের পূর্বাঞ্চলে ভয়াবহ ভূমিকম্প আঘাত এনেছে। রিক্টার স্কেলে ৬ মাত্রার এই কম্পনে অন্তত ৬০০ জন প্রাণ হারিয়েছে। মৃতের সংখ্যা আরও বাড়ার আশঙ্কা করছে কর্তৃপক্ষ। ধ্বংস হয়েছে অসংখ্য ঘরবাড়ি ও স্থাপনা। ভয়াবহ বন্যার মধ্যেই আরেক প্রাকৃতিক দুর্যোগের শিকার আফগানিস্তান। রবিবার শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে দেশটির পূর্বাঞ্চলে। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USGS জানিয়েছে, রিক্টার স্কেলে ভূমিকম্পটির মাত্রা ছিল ৬। এর কেন্দ্রস্থল জালালাবাদ থেকে ২৭ কিলোমিটার দূরে এবং ভূগর্ভের ৮ কিলোমিটার অভ্যন্তরে। USGS আরও জানিয়েছে, মূল কম্পনটির পর ওই এলাকায় আরও ৩টি কম্পন হয়েছে, যেগুলোর সর্বোচ্চ মাত্রা ছিল রিক্টার স্কেলে ৫.২। প্রায় ১৫০ কিলোমিটার দূরে কাবুলেও কম্পনের ঢেউ লেগেছে। এছাড়া পাকিস্তানের ইসলামাবাদেও কম্পন অনুভূত হয়েছে। তালেবান সরকার জানিয়েছে, তাদের সরঞ্জাম সীমিত, তাই ক্ষতিগ্রস্ত এলাকার জন্য আন্তর্জাতিক সহায়তা প্রয়োজন। ২০২৩ সালের ৭ অক্টোবর আফগানিস্তানে ৬.৩ মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছিল। সে সময় কমপক্ষে ৪,০০০ মানুষ প্রাণ হারায়। লুৎফা ফৌজিয়া, দীপ্ত বার্তাকক্ষ।